Assalamualaikum everyone, Swapnil here. You guys are watching Unbox Freaker and welcome to yet another brand new video. আমরা আমাদের পিসি বিল্ডের সবগুলা কম্পোনেন্টের ভিডিওই আপনাদেরকে দিয়েছি। আজকে আমরা আনবক্স করব আমাদের পিসি বিল্ডে যে গ্রাফিক্স কার্ডটি ইউজ করব এই গ্রাফিক্স কার্ডের। আমরা ইউজ করতেছি আমাদের পিসি বিল্ডে গিগাবাইটের GTX 1050 Ti, যা আমাদের দেশের জাতীয় গ্রাফিক্স কার্ড নামে পরিচিত। আমাদের পিসি বিল্ডের সবগুলা কম্পোনেন্টের মধ্যে শুধুমাত্র ক্যাবিনেটের ভিডিওটি বাকি রয়েছে। সো গাইজ ওয়েট ইজ ওভার। ক্যাবিনেটের ভিডিওর পরই আমি আমাদের সম্পূর্ণ পিসি বিল্ডের ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিব। আপনাদেরকে অনেকদিন ওয়েট করিয়েছি। সো ক্যাবিনেটের ভিডিওটি সবার শেষে আনার মেইন রিজন হচ্ছে আমরা ভেরি হাই প্রোফাইল একটি ক্যাবিনেট ইউজ করতেছি আমাদের পিসি বিল্ডে, বাট আমরা এটি ইউজড পারচেস করেছি অলমোস্ট হাফ প্রাইসে। আর ক্যাবিনেটের ভিডিওতে আপনাদের জন্য একটি গিভওয়ে অ্যারেঞ্জ করা হয়েছে। গিভওয়ের সব ডিটেলসগুলো আপনারা এই ভিডিওর এন্ডে পেয়ে যাবেন। আমি আপনাদের সুবিধার জন্য এই টাইমের সেগমেন্টে আপনারা পেয়ে যাবেন গিভওয়ের সম্পূর্ণ ডিটেলস। আপনারা চাইলে ইজিলি স্কিপ করতে পারেন অ্যাজ ইউ উইশ। আর যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে I will really appreciate it. So without wasting any more time, let's begin the show. এই হচ্ছে গিগাবাইটের 1050 Ti এর অ্যাকচুয়াল বক্স। গিগাবাইট 1050 Ti দুইটা সেগমেন্টে রয়েছে, একটা হচ্ছে উইথ RGB লাইটিং অ্যান্ড একটা উইদাউট RGB লাইটিং। Obviously I bought the RGB version, I mean গিগাবাইটের G1 Gaming 1050 Ti ভার্সনটি। এটা রয়েছে 4GB DDR5 এর মেমোরি অ্যান্ড অলসো ওভারক্লকিং এর সিস্টেম রয়েছে। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস ওপেন ইট আপ। ওকে, ব্ল্যাক কালারের আরও একটি বক্স রয়েছে যেটা লেখা রয়েছে G1 গেমিং। অনেক প্রিমিয়াম লেভেলের একটি আনবক্সের এক্সপিরিয়েন্স পাচ্ছি। ওয়েট, এই ভিডিওটি মেবি আমাদের চ্যানেলের সবচেয়ে এক্সপেন্সিভ আনবক্সিংয়ের ভিডিও হবে। ব্ল্যাক কালারের বক্সটিতে গ্রাফিক্স কার্ডের চারদিকে ফোম দিয়ে সুন্দর করে রাখা রয়েছে অ্যান্ড গ্রাফিক্স কার্ডটি একটি প্যাকেটের মধ্যে রয়েছে যা অলরেডি আমি ওপেন করেছি। আপনাদেরকে আনবক্সিংয়ের ভিডিও দেওয়ার জন্য আবার ওপেন করা লাগতেছে ক্যামেরার সামনে। বক্সে আর তেমন কোনো কন্টেন্ট থাকছে না। সিলিকা জেল, ড্রাইভারের সিডি অ্যান্ড ইউজার ম্যানুয়াল, দ্যাটস ইট। গ্রাফিক্স কার্ডের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। আই এম রিয়েলি এক্সাইটেড টু সি দ্য RGB লাইটিং। ওয়েল, RGB লাইটিংয়ের শটগুলো আপনারা পিসি বিল্ডের ভিডিওতে দেখতে পারবেন, সো প্লিজ ওয়েট ফর ইট। 1050 Ti এ ভেরি ইউনিক দুইটা ফ্যান ইনক্লুড করা হয়েছে। আই ডোন্ট নো আপনারা দেখেছেন কি না, এটার ফ্যানের ব্লেডগুলো একটু ডিফারেন্ট ডিজাইনের। সো বেসিক্যালি গ্রাফিক্স কার্ডে ফ্যান ইনক্লুড করা হয় এটার এয়ার ফ্লোটা ঠিক রাখার জন্য, আই মিন কুল রাখার জন্য আর কি গ্রাফিক্স কার্ডটি। এই ভিডিওতে আমরা 1050 Ti এর কোনো স্পেসিফিকেশন বা কোনো ফিচার নিয়ে কথা বলবো না, কারণ আপনারা অনেকে 1050 সম্পর্কে জানেন এবং এটার ফুল রিভিউ আপনারা অনেক ভালো ভালো ইউটিউবার অলরেডি আপলোড করেছে। সো বেঞ্চমার্ক বা অন্যান্য ইনফরমেশনের জন্য কাইন্ডলি আপনারা একটু ইউটিউবে সার্চ করে নেবেন। আমি পারচেজ সম্পর্কে আপনাকে একটাই কথাই বলতে চাই, আপনার বাজেট যদি 1050 Ti এর হয়ে থাকে তাহলে ডেফিনেটলি অন্য সবগুলা কার্ড থেকে 1050 Ti বেটার হবে। আর ডেফিনেটলি আপনার বাজেট যদি বেশি থাকে তাহলে 1050 Ti এর আপগ্রেডেড মডেলগুলো নিতে পারেন, as you wish. I hope you guys enjoyed the montage of our lovely looking 1050 Ti. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এখন আমরা গিভওয়ের যে ডিটেলসগুলো রয়েছে তা আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই বলতে চাই আমাদের চ্যানেলে যতগুলো গিভওয়ে হবে সম্পূর্ণ রিয়েল হবে, সম্পূর্ণ অথেন্টিক হবে। আমি যতটুকু ডিটেলস আপনাদেরকে প্রোভাইড করা যায় গিভওয়ে সম্পর্কে সবগুলো ডিটেলস আমি আপনাদেরকে প্রোভাইড করব আমাদের ফেসবুকের আইডিতে অথবা ইনস্টাগ্রামে অথবা ইউটিউবের কমিউনিটি ট্যাবে। যদি পসিবল হয় তাহলে আমি লাইভে এসে আমাদের গিভওয়ের উইনার সিলেক্ট করব, যদি পসিবল হয় আর কি। সো প্রথমেই আপনাদেরকে গিভওয়েতে যে প্রাইসগুলো রয়েছে এগুলো আপনাদেরকে জানিয়ে দেই। প্রথম যে উইনার থাকবেন উনি পাবেন এক জোড়া পাবজি ট্রিগার অ্যান্ড টমকাসের এই ম্যাগনেটিক ইয়ারফোনটি। আর সেকেন্ড উইনার পাবেন অনলি টমকাসের এই ম্যাগনেটিক ইয়ারফোন। এই হচ্ছে আমাদের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড উইনারের জন্য প্রাইস। আমি জানি আমাদের গিভওয়ে ভেরি স্মল, আপনারা যে সাপোর্ট করেন এইটার বিনিময়ে অবশ্যই আমাদের চ্যানেল সাপোর্ট করে যান। আরও ভবিষ্যতে আরও অনেক বড় বড় গিভওয়ের আয়োজন করা হবে। আর গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে অবশ্যই আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাতে হবে আমরা যে পিসি বিল্ডের ভিডিওতে যে কেসটি ইউজ করব এই কেসটি কোন ব্র্যান্ডের এবং এটির মডেল নাম্বারটা কি। আর কমেন্টে আপনার ইমেইল অ্যাড্রেসটাও দিয়ে দিবেন যাতে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি ইজিলি। অনেকের কাছে এই কোয়েশনটি ভেরি অড লাগতে পারে, বাট আমাদের যারা রেগুলার ভিউয়ার আছেন তাদের জন্য ভেরি ইজি, কারণ আমি আমার অনেক ভিডিওতে আমাদের ক্যাবিনেটটি ব্যাকগ্রাউন্ডে দেখিয়েছি। যারা নতুন ভিউয়ার আছেন তারা গিয়ে আমাদের আদার ভিডিওগুলো চেক করে আসতে পারেন। আর আরেকটি হিন্টস আপনাদেরকে দিতে চাই, আমি যে ক্যাবিনেট ইউজ করব এটার ব্র্যান্ড নিউ মার্কেট প্রাইস অ্যারাউন্ড 11,000-12,000 টাকার মতো। আর পার্টিসিপেটের জন্য সেকেন্ড যে কাজটি করতে হবে তা হচ্ছে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে
আর কিছু করা লাগবে না, শুধু কমেন্টে জানাতে হবে মডেল নাম্বার কি, আপনার ইমেলটা প্লিজ ইনক্লুড করে দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর এই গিভওয়েতে যদি কেউ সঠিক উত্তর না দিতে পারেন তাহলেও আমি আপনাদেরকে হাইলি সাজেস্ট করব ভিডিওতে কমেন্ট, লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। কারণ এই ভিডিওতে যদি 100-এর উপরে লাইক আসে তাহলে আমি একদম কমেন্ট সেকশন থেকে র্যান্ডমলি পিক করব 3জন পিপুলকে, অ্যান্ড 3টা গিফট ওনাদেরকে আমি সেন্ড করে দিব। যদি কেউ সঠিক উত্তর না দিতে পারেন তাহলে পাবজি ট্রিগার টমকাসের 2টা ইয়ারফোন, মানে 3জনকে আমি সেপারেটলি সেন্ড করব 3টা গিফট। আপনাদেরকে কোনো ধরনের চার্জ দিতে হবে না, আমি আমার সম্পূর্ণ খরচে আপনাদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারে সেন্ড করে দিব। পার্টিসিপেটের জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুড লাক টু ইউ, আই হোপ আপনি একটি প্রাইজ জিতবেন। থ্যাংকস ফর ওয়াচিং, দেখা হবে নেক্সট কোনো অসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।